আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ স্বপ্নিল ফ্রম আনবক্স ট্রিকার অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। অনেকদিন পরে আমাদের চ্যানেলে পিসি রিলেটেড ভিডিও আসতেছে। ট্রাই করতেছি পিসি রিলেটেড ভিডিও আরও বেশি আনার চ্যানেলে। আপনাদের যদি কোনো সাজেশন থাকে পিসি বিল্ডের ভিডিও বা এনি টাইপ অফ পিসি রিলেটেড ভিডিও আপনারা কমেন্ট করতে পারেন। আমাদেরকে ভিডিও চুজ করতে এটা অনেক হেল্প করবে। আজকে আপনাদের জন্য রয়েছে অ্যান্টেকের DP502 ফ্লাক্স হোয়াইট কালারের এই কেসটির ভিডিও। অনেকেই হোয়াইট কালারের কেসে পিসি বিল্ড করতে চান, অনেকেরই সফট কর্নার রয়েছে হোয়াইট কেস নিয়ে। সো এইটা আপনাদের জন্য অনেক আইডিয়াল হতে পারে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন অ্যান্টেক DP502 ফ্লাক্স হোয়াইট কালারের এডিশনটি আপনাদের জন্য সুইটেবল হবে কিনা। আজকের এই ভিডিওতে এই হোয়াইট কালারের কেসটি আমরা সম্পূর্ণ ডিটেলস চেক আউট করবো। এটার প্রাইস 6000 থেকে 6500 মধ্যে StarTech আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড অবভিয়াসলি দিস ভিডিও ইজ স্পন্সার্ড বাই StarTech। থ্যাংক ইউ সো মাচ ফর সেন্ডিং দিস রিভিউ ইউনিট। এটা পারচেজ করার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। অলসো StarTechের ফেসবুকের পেজও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। পারচেজের জন্য আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। ওকে, সো এই হচ্ছে আমাদের Antec DP502 হোয়াইট কালারের কেসটি। একদম প্রথমে আমরা ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি থেকে স্টার্ট করি। ম্যাটেরিয়াল হিসাবে কেসটিতে মোস্টলি ইউজ করা হচ্ছে মেটাল এবং কিছু প্লাস্টিক। ওভারঅল কেসটির বিল্ড কোয়ালিটি, সাইড প্যানেলের মেটালের কোয়ালিটি বেশ হাই কোয়ালিটির ছিল। কেসটির ফিনিশিং বলেন বা কালারের কোয়ালিটি প্রাইস অনুযায়ী টপ ক্লাস ছিল। কোনো শার্প এজ এইটিতে আমি পাইনি। খুবই স্মুথ অ্যান্ড নাইসলি ফিনিশ করা হয়েছে এইটার ওয়ার্ক। আই এম রিয়েলি ইমপ্রেসড। অলসো কেসটির টপে, ফ্রন্টে, সাইড প্যানেলে যে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার ইউজ করা হয়েছে এগুলার কোয়ালিটিও বেশ ভালো ছিল। নট অনলি দিস, PSU ডাস্ট ফিল্টারের নেটের কোয়ালিটি বা প্লাস্টিকের কোয়ালিটিও একদম টপ ক্লাস ছিল। অলসো পাওয়ার সাপ্লাই ইনস্টল করার জায়গায় এক্সট্রা রাবারি ম্যাটেরিয়াল তারা দিয়েছে ফর দ্য এক্সট্রা সেফটি পারপাস। শুধু এই জায়গায়ই না, SSD ইনসার্টের এই স্ক্রুগুলোতেও তারা এক্সট্রা রাবার ইউজ করেছে। অলসো কেসের টপে ইউএসবির পোর্ট এবং অডিওর পোর্টগুলোতেও তারা এক্সট্রা রাবার প্রোভাইড করেছে যাতে ডাস্ট না ঢুকে। এই ছোটো জিনিসগুলোতেও তারা খুবই সুন্দর করে ফোকাস দিয়েছে। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর সাইড প্যানেল হিসাবে তো 4 মিলিমিটারের ফুললি ট্রান্সপারেন্ট টেম্পার গ্লাসের সাইড প্যানেল থাকছেই। কিন্তু তারপরও কিছু জিনিস আমার কাছে অবভিয়াসলি ভালো লাগেনি। লাইক বটমের রাইজারে খুবই মিনিমাম সফট ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। কেসটি আপনারা টেবিলের উপর রাখলে ইজিলি টেবিলে স্ক্র্যাচ পড়ে যেতে পারে। সেকেন্ড যে জিনিসটি আমার ভালো লাগেনি তা হচ্ছে কেবল নেয়ার এই হোলগুলো তারা একদমই ওপেন রেখেছে। এই প্রত্যেকটি হোলে রাবার দিয়ে দিলে এই কেসে পিসি বিল্ড করার পর দেখতে আরও অনেক নিট অ্যান্ড ক্লিন লাগতো। আই থিঙ্ক এই জিনিসটাও তারা দেওয়া উচিত ছিল এই প্রাইসে। নাও দ্য ডিজাইন। ওয়েল, ডিজাইনটা সম্পূর্ণ আপনাদের পার্সোনাল প্রেফারেন্স। তারপরও আমি বলবো আমার স্পেসিফিকলি যদি হোয়াইট কালারের কেস প্রয়োজন হয় তাহলে Antec DP502 ফ্লাক্স হোয়াইট কালারের কেসটি আমার উইশ লিস্টে রাখতে পারি। কেসটি সম্পূর্ণ ডিজাইন বেশ মিনিমালিস্টিক, আমার কাছে বেশ ভালো লেগেছে। ফ্রন্টের এই সিলভার পোর্শনে তারা LED লাইট ইউজ করেছে যেটা অন্ধকারে দেখতে বেশ সুন্দরই লাগে। কিন্তু ফ্রন্টে যে মেইনলি অপটিক্যাল ড্রাইভ ঘোরার জন্য যে প্লাস্টিকের ডোরটি তারা ইউজ করেছে এইটা আমার কাছে একদমই ভালো লাগেনি। অপটিক্যাল ড্রাইভ আজকাল কেউই ইউজ করে না অলমোস্ট, অ্যান্ড এইটার কারণে প্লাস্টিকের ডোরটি তাদেরকে দিতে হয়েছে এবং এই প্লাস্টিকের ডোরের কারণে কেসটি অনেক ব্যাকডেটেড মনে হয়। তারপর PSU শ্রাউডটি একদমই ব্ল্যান্ড রেখেছে। কোনো ধরনের কোনো লোগো বা কোনো কিছুই তারা এখানে ইমপ্লিমেন্ট করেনি। আই থিঙ্ক ডিজাইন ওয়াইজ এখানে কিছু করা যেত। অলসো 6500 টাকার প্রাইসে আমরা RGB লাইটের ফ্যান এক্সপেক্ট করতেই পারি। এই মডেলের ব্ল্যাক কালারের ভেরিয়েন্টে তারা যদিও RGB লাইটের ফ্যান দিয়েছে, কিন্তু হোয়াইট কালারে আমরা নন RGB ফ্যান পাচ্ছি। RGB লাভাররা একটু ডিসঅ্যাপয়েন্টই হবেন। আরও একটি জিনিস, এই কেসটিতে আপনারা কুলার হিসাবে যদি এয়ার কুলার ইউজ করেন তাহলে সামনের অংশটা অনেক বেশি খালি লাগে। যদি ফ্রন্টে একটি রেডিয়েটর আপনারা লাগিয়ে দেন তাহলে বিলটি অনেক কমপ্লিট দেখতে লাগে। কেসটির টপ পোর্শনে ফার্স্টে থাকছে Antec-এর লগো, রয়েছে পাওয়ার অন অফ সুইচ, ফ্রন্টের LED লাইট কন্ট্রোলের জন্য একটি বাটন, দেন রয়েছে USB 3.0 দুইটি পোর্ট অ্যান্ড অডিও ইন অ্যান্ড আউটার পোর্ট। ওকে, Antec DP502 এই কেসটির কুলিং পারফরমেন্স নিয়ে বলতে গেলে ইটস মাইন্ড ব্লোয়িং। এই কেসে টোটাল 9টি 120 মিলিমিটারের ফ্যান ইনস্টল করতে পারবেন। ফ্রন্ট প্যানেলে অ্যান্ড টপে 3টি করে, ব্যাক সাইডে একটি এবং বটমে বা PSU চেম্বারে 2টি রিভার্স ফ্যান ইনস্টল করতে পারবেন। একটি রিভার্স ফ্যান এই প্যাকেটে তারা দিয়ে দিয়েছে, আর অলরেডি ফ্রন্টে 3টি এবং ব্যাকে একটি ফ্যান ইনস্টল করা রয়েছে। কেসটিতে বেশ কিছু ভেন্টস রয়েছে যার কারণে কেসটিতে খুবই ভালো এয়ারফ্লো পাবেন। ফ্রন্টের অ্যান্ড বটমের ফ্যানগুলা বাইরের কুল এয়ার ইন করবে, আর টপের এবং ব্যাকের ফ্যানগুলা কেসের ভিতরের গরম বাতাস বের করে দিবে। যারা এয়ারফ্লো নিয়ে খুবই চিন্তিত থাকেন তারা চোখ বন্ধ করে Antec DP502 ফ্লাক্স এই কেসটি নিতে পারেন।
এই ধরনের একটি কেস বা এই বাজেটের একটি কেসে আপনারা মোস্ট প্রবাবলি লিকুইড কুলিং ইউজ করবেন। লিকুইড কুলিংয়ের জন্য আপনারা টপে এবং ফ্রন্টে 360 এর রেডিয়েটর ইউজ করতে পারবেন উইদাউট এনি প্রবলেম, বাট আপনাকে অপটিক্যাল ড্রাইভের ব্র্যাকেটটা রিমুভ করতে হবে। এটা রিমুভ করা যায়। Antec DP502 Flux হোয়াইট কালারের এই কেসটিতে মাদারবোর্ড সাপোর্ট হিসাবে থাকছে ATX, মাইক্রো ATX অ্যান্ড মিনি ITX এর সাপোর্ট। আর PCIe এক্সপেনশন স্লট হিসাবে এখানে থাকছে 7 PCIe স্লটস। ব্যাকসাইডে হার্ড ডিস্কের জন্য এই প্লাস্টিকের ট্রেটি রয়েছে। অলসো এটার মেটালের উপরেও চাইলে আপনারা আরও একটি হার্ড ডিস্ক লাগাতে পারবেন। সো এই কেসটিতে আপনারা টোটাল 2টি হার্ড ডিস্ক ইনস্টল করতে পারবেন। দেন SSDর ক্ষেত্রে 2টি বে তো রয়েছেই, তাছাড়াও এই জায়গায় আপনারা আরও একটি SSD ইনস্টল করতে পারবেন। সো 2টি হার্ড ডিস্কের পাশাপাশি আপনারা আরও 3টি SSD এই কেসটিতে ইনস্টল করতে পারবেন। আই থিঙ্ক হুইচ ইজ মোর দেন এনাফ। ব্যাকসাইডে আমরা আরও পাচ্ছি বিল্ট ইন LED অ্যান্ড PWM ফ্যান কন্ট্রোলার, যেটার মাধ্যমে আমরা কেসটিতে RGB ফ্যান ইনস্টল করলে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করে কাস্টম লাইট ইফেক্ট এনজয় করতে পারবো। আর পিসি কেসের জন্য আরও একটি ভেরি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কেবল ম্যানেজমেন্ট। Antec DP502 Flux এই কেসটিতে কেবল ম্যানেজমেন্টের জন্য এনাফ স্পেস রয়েছে। আই থিঙ্ক এই কেসটিতে যে কেউ ইজিলি সুন্দর করে কেবল ম্যানেজ করতে পারবে। সো আই থিঙ্ক আমি সব কিছু কভার করেছি এই Antec DP502 Flux কেসটির। ইন মাই অপিনিয়ন আই থিঙ্ক এই কেসটি এই প্রাইসে যারা শুধুমাত্র স্পেসিফিকলি হোয়াইট কালারের উপর বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্যই গুড অপশন হবে। আরও একটি রিজন হতে পারে এটা পারচেস করার এই প্রাইসে, অ্যান্ড এইটা হচ্ছে এইটার অ্যামেজিং কুলিং পারফরমেন্স। ওকে, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো আসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।